চরাঞ্চলের প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষকদের স্কুলে যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। সকালে ঘাট থেকে শিক্ষকদের নিয়ে নৌকাগুলো তাদের পৌঁছে দেয় বিভিন্ন চরাঞ্চলে। শিক্ষকরা জীবনের ঝুঁকি নিয়ে 2 ঘন্টা নৌকায় পাড়ি দিয়ে জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছেন দুর্গম এলাকার শিক্ষার্থীদের মাঝে। বিকালে আবার নৌকায় চড়েই ফিরতে হয় তাদের। স্থানীয়দের কাছে এই নৌকাগুলো পরিচিতি পেয়েছে মাস্টারের নাও নামে। গাইবান্ধা থেকে আনোয়ার হোসেন শামীমের রিপোর্ট, জানাচ্ছেন যুবরাজ ফয়সাল। গাইবান্ধার চরাঞ্চল বেষ্টিত ফুলছড়ি উপজেলার প্রাথমিক বিদ্যালয়গুলোর একটি বড় অংশের অবস্থান বিভিন্ন দুর্গম চরে। চরাঞ্চলের ৭৫টি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রয়েছেন ৩ শতাধিক। এইসব চরের শিশুদের শিক্ষা দিতে প্রতিদিন নৌকা চড়ে যেতে হয় শিক্ষকদের। আর শিক্ষকদের দুর্গম এলাকায় আনা নেওয়ার জন্য ব্যবহার করা হয় কয়েকটি নৌকা। ফলে স্থানীয় নৌকাগুলো মাস্টারের নাও বলে পরিচিতি লাভ করেছে। সরকারি ছুটির দিন ছাড়া প্রতিদিন সকাল 7টা থেকে 8:30টার মধ্যে বালাসীঘাট থেকে বিভিন্ন দুর্গম চরাঞ্চলের উদ্দেশ্যে ছেড়ে যায় এইসব নৌকা। বিভিন্ন চর ঘুরে ঘুরে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে কর্মস্থলে পৌঁছে দেয় মাঝিরা। এরপর আবার বিকেলে সব চর ঘুরে ঘুরে শিক্ষকদেরকে নিয়ে আসে বালাসীঘাটে। আর এভাবে আসা যাওয়ার পথে শিক্ষকদের ব্যয় হয় 4 ঘন্টা। প্রতিদিন এইভাবে যাতায়াত করা অনেক কষ্টকর হয়ে যায়। এই যে এরান্ডা প্রতিদিন 4-5 ঘন্টা এখানেই আমাদের সময়, এখানে যাতায়াত করতে হয়ে যায়। নৌকায় যে কষ্টসাধ্য যে বিষয়গুলো, রোদ বৃষ্টি ঝড়ে আমরা পুড়ে যাচ্ছি, যে এটা যদি আমাদের পার্মানেন্ট একটা নৌকার ব্যবস্থা করে দেওয়া হতো তাহলে আমাদের জন্য এই ভোগান্তিটা হতো না, তাহলে আমরা সঠিক সময়ে যাইতে পারতাম। এদিকে মাস্টারের নাওয়ে এই চলাচলকারী শিক্ষকদের সারা বছরই পোহাতে হয় নানা সমস্যা। ঝড় বৃষ্টি ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় তাদের, আর এতে বেশি দুর্ভোগ পোহাতে হয় নারীদের। দুর্যোগ মোকাবেলা তো এটা আছেই, এটা তো আমাদের করি চলতে হচ্ছে। এর মধ্যে একদিন কালবৈশাখী ঝড়ে আমরা আটকা পড়ে গেছিলাম নদীর মধ্যে, কি ভয়াবহ অবস্থা। আমাদের ওখানে একটা আবাসনের ব্যবস্থা করলে আমরা উপকৃত হব বলে সবাই আমরা মনে করি শিক্ষকরা। বিশেষ ভাতা সহ ছোট নৌকার পরিবর্তে বড় নৌকার দাবি জানান চরাঞ্চলের শিক্ষকরা। এই কথা বলার সুযোগ নেই যে এটা খুব সহজ পথ, যাতায়াত খুব সহজ। সো কর্তৃপক্ষের কাছে আমার এটাই আবেদন যে আমাদের সার্বিক ব্যবস্থাপনার উপর ভিত্তি করে অন্তত চর ভাতাটা আমাদেরকে প্রদান করা হোক। যে সমস্যাগুলো আমরা ফেস করি সেটা হচ্ছে যে যখন পানি থাকে না তখন একটা আমরা ইয়ার সম্মুখীন হই, দেখা যাচ্ছে নৌকা আটকে ধরে, আবার দেখা যাচ্ছে টিচাররা নেমে নৌকা ঠেললে তারপরে আবার নৌকা ছাড়তে হয়, দেখা যাচ্ছে যে আমাদের কর্মস্থলে পৌঁছাতে কিছুটা সময় লাগে। শিক্ষকদের এসব দুর্ভোগের কথা স্বীকার করে তাদের জন্য বিশেষ ব্যবস্থার দাবি জানান স্থানীয় প্রতিনিধি। বিশেষ করে শিক্ষকদের পারাপারের জন্য যদি একটা ভালো মানের নৌকা কিংবা তার চেয়েও আরও উন্নত কিছু করা যায়। এই এক নৌকার কারণে বালাসীঘাটে যা দেখা যায় 9টায় গেছে, যা দেখা যায় নৌকাটা 5 মিনিট আগে ছাড়িয়ে গেছে, তখন 2 ঘন্টা বসে থাকা লাগে। ওই শিক্ষকটা ওই দিন হয়তো ওই স্কুলে যেতে পারে না। নৌকার মাঝিরা জানান শিক্ষকদের জন্য সর্বোচ্চ ছাড় দিয়ে আনা নেওয়া করা হয়, কিন্তু তেল ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে নৌকা চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। সকাল 7টার সময় নৌকা ছাড়ি, ওখানে যাতে 2 ঘন্টা লাগে, আসতে 1-1.5 ঘন্টা লাগে, আসতে ভাটেন পর তো 1.5 ঘন্টা লাগে। ঝড় বৃষ্টির মধ্যে তাও মানিয়ে নিয়ে তাও যাই মাস্টারের ঘরে নিয়ে মনে করে তাও ডিউটি করতেছি। নদীতে পানি নেই, খুবই সমস্যা। মাস্টাররা নিজের পকেটের টাকা দিয়ে আমাকে বেতন দেয়, তারপরেও যে টাকাটা দেয় আমার তেল খরচ যায় বেশি, তাতে আমার পোষায় না। তবে শিক্ষকদের দুর্ভোগের কথা ভেবে তাদের চর ভাতা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। প্রাকৃতিক দুর্যোগের যে বিষয়গুলো রয়েছে সেটা তো ফাইনালি 100% এই সলিউশনটা আসবে না। আমরা অনেক ক্ষেত্রেই সরকারকে বলতে চাচ্ছি যে 4টা 5টা বা 7টা স্কুলকে কেন্দ্র করে কোনো একটি জায়গায় আবাসন ব্যবস্থা গভর্নমেন্ট তৈরি করে দিবে, যেখানে তারা রবিবারে গিয়ে হাজির হয়ে যাবে, বৃহস্পতিবার সুন্দরভাবে লেখাপড়া করে। শিক্ষকদের এমন দুর্ভোগের কথা ভেবে দ্রুত এর সমাধান দিবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সবার। যুবরাজ ফয়সাল, নাগরিক।